500 বছর পুরনো এই লাল টুকটুকে পাথরটিকে দেখুন। এই পাথরটি অনেক মূল্যবান পাথর। জাপানের এই লোকটি লাল টুকটুকে পাথরটিকে গ্ল্যান্ডার মেশিন দিয়ে টুকরো টুকরো করে কেটে নেয়। তারপর একটি দক্ষ ওয়ার্কার হাতুড়ি দিয়ে টুকরো টুকরো করে কেটে এটিকে একটি রাউন্ড শেপে নিয়ে আসে। তারপর আরেকটি ওয়ার্কার ভালো করে কাটার মেশিন দিয়ে কেটে এটিকে গোলাকার করে নেয়। এরপর আরেকটি মেশিন দিয়ে ঘষে ঘষে উপরে পানি দিয়ে সারফেসটিকে স্মুথ করে নেয়। তো বন্ধু, শেষে এগুলো দিয়ে এমন কিছু তৈরি করলো যেটি দেখলে তুমি অবাক হয়ে যাবে। তবে সেটি দেখার আগে তুমি যদি এই ছবিটিকে সুন্দর মনে করো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আমি জানি অনেক কম মানুষই আছে এই ছবিটিকে লাইক করবে। ওকে বন্ধুরা, তারপরে এই লাল টুকটুকে দামি পাথরের বলগুলোকে জাপানের লোকেরা তাদের বাড়ির ডেকোরেশনের জন্য নিয়ে থাকে এবং এগুলো শুধু জাপানের রিচ ব্যক্তিরা লক্ষ টাকা দিয়ে নিয়ে থাকে।